ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বন্ধুরা তোমরা আশা করি সবাই ভালো আছে। তো আজকে ধামাকাদার চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছ স্প্রাইটের বোতল আছে, ম্যাগি এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ম্যাগি কতগুলো আছে, এই যে স্যালাড, পেঁয়াজ, ডিম থাকবে, লেবু থাকবে, এই যে প্লেট টিলেট সব থাকবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো চ্যালেঞ্জিং ভিডিওর সাথে তোমরা দেখতে পাবা কাকিমারা কিভাবে খাওয়া দাওয়া করছে। তো রান্না টান্না হোক তারপর দেখাচ্ছি। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তো ফাইনালি বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট। তো দেখতে পাচ্ছে এই যে সাসার করে বসে আছে কাকিমা, এদিকে আছে বড় মা, এদিকে আছে মা। তো এখন চ্যালেঞ্জিং ভিডিও হবে, তোমরা দেখতে থাকো। আর খেলার নিয়মটা বলে দিচ্ছি যে খেলার নিয়ম হচ্ছে কে প্রথম মানে ফার্স্টে খেতে পারে কত কে, আর যাই ফার্স্ট হবে যে দেখতে পাচ্ছি স্প্রাইট বন্ধুরা, স্প্রাইট 2 লিটারের স্প্রাইট, তার পেয়েছে 2 লিটারের স্প্রাইট। তো তোমরা দেখতে থাকো। তো ম্যাগিগুলোকে দেখিয়ে দেবো বন্ধুদেরকে হাতে করে। তো বন্ধুরা এখন স্টার্ট করবো, রেখে দাও। তো 1 2 3 স্টার্ট, খাওয়া স্টার্ট। তো বন্ধুরা দয়া করে এই চ্যানেলটা সাপোর্ট করবে, দেশি ফুটবল লাভার সুশান্ত। আমরা তো কোনোদিন খাইনি, এবার পাইছে আজকে মাথা ঢুকিয়ে ফেলে চলেছে। তো ফাইনালি বন্ধুরা তোমাদের ভিডিও, তোমাদের আম, আনারস, তারপরে আনারস, কলা সব দেখালাম। তো তোমরা কমেন্ট করে জানাবা, তাহলে এরপর আরও ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। তো শেষের দিকে চলছে কাকিমার, দেখতে পাচ্ছ প্লেট। তো ফাইনালি মনে হচ্ছে জিতবে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা যে কি আর পরে ভিডিও আনবো, তো ওটা আনার চেষ্টা করবো। খাই যে দাদা, আমরা স্বাদ লাগে ওকে, বাবা ঝুলে থাকছে তাও খেয়ে চলে ও দাদা। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বিজয়ী হয়ে গেছে। তো থেমে যাও সবাই। তো এখানে ফাইনালি বিজয়ী হয়ে গেছে। তো তার মুখ থেকে শুনবো এখন কেমন কি জিতে কেমন লাগছে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ফাইনালি আমরা ম্যাগি চ্যালেঞ্জিং পেয়ে গেলাম বড় কাকিমাকে। তো তার মুখ থেকে শুনবো কেমন কি জেতার পর কেমন খুশি, তাই স্প্রাইট 2 লিটারের যে পেলো তার জন্য তার মুখ থেকে শুনতে থাকবো। খুব খুশি 2 লিটারের স্প্রাইট। তো 2 লিটারের স্প্রাইট উঠে দিচ্ছি আমি তার হাতে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা 2 লিটার অনেক খুশি, খুব চেষ্টা করলাম না। আর দয়া করে চ্যানেলটা সাপোর্ট করে দেবো সবাই, এটা বলে দেওয়া একটু। দয়া করে চ্যানেলটা সাপোর্ট করে দিবা। হ্যাঁ। তো বড় মার কাছে শুনবো হারার পরে কেমন অভিজ্ঞতা। খুব খারাপ লাগছে আমাকে, এত চেষ্টা করলাম তাও পারলাম না। তো নেক্সট টাইম বড় মা আশা করছি জিততে পারবে। তারপরে এইদিকে আছে কাকিমা। আমি তো চেষ্টা করলাম বাবা, আর পেলাম না, তো নাকে মুখে উঠে গেল। দুঃখ খুব মনের ভিতরে। শুনতে পারলো বন্ধু। তারপরে নেক্সট চলে যেতে হবে কাকিমার কাছে। হারার পরে কেমন অভিজ্ঞতা, দুঃখ কেমন হচ্ছে? খুব দুঃখ লাগছে। 2 লিটার স্প্রাইট চলে গেল হাত থেকে। আমি তো পেলাম না। তারপর পাশে আছে মা, এই যে খালু। বাবু কি বলছে আমি নিজে বুঝতে পারছি না। তো তোমরা বুঝতে পারবে না, ওটা চাইনিজ ভাষা। তো এরপরে ভিডিও আরো ধামাকাদার আসবে। তো দয়া করে সাপোর্ট করবা, দেশি ফুটবল খেলা সুশান্ত। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই টাটা করে দাও। টাটা।